আজকে 1.5 কেজি খাসির মাংস রান্না করবো। বন্ধুরা বুঝতে পারছেন, আজকে আমার বন্ধুর বাড়িতে পার্টি। আমরা আজকে মর্নিং থেকে সকাল থেকে শুরু করেছি। আজকে খাসির মাংসর পার্টি। খাসির মাংস বানানোর দায়িত্ব আমার উপর পড়েছে। তাই বন্ধুরা দেখতে থাকুন। আমি পেঁয়াজ কেটে রেখেছি, মশলা করা আছে অবশ্যই। মশলাটা দেখাচ্ছি। মশলাটা করে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু আগে থেকে বেঁচে রেখেছি। আর কিছু পেঁয়াজ কেটে রেখেছি। এখানে কিছু দারচিনি, এলাচ, লং এগুলো রেখে দিয়েছি। ঠিক আছে। আর আমি মাংসটাকে ম্যারিনেট করে আগে আমি দই দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তো 1.5 কেজি খাসির মাংস। তো আগে দেখুন প্রসেস। আলুটা ভাজা হয়ে যাক, তারপরে আবার আলুটা লাল লাল করে ভেজে দিতে হবে। যে আলু খেতে চান খাসির মাংস তারা দিতে পারেন, না দিলে কোনো ব্যাপার নেই। যারা আলু পছন্দ করেন, আমাদের বাড়িতে আলু চলে। যে বাঙালির একটা ব্যাপার আছে, আলু ছাড়া খাসির মাংস হয় না, আলু ছাড়া বিরিয়ানি হয় না। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতার একটা বৈশিষ্ট্য। সেটা সবাই জানেন হয়তো। তো সেটা আমি করছি। ঠিক আছে, আলুটাকে একটু ভেজে দিচ্ছি লাল লাল করে। লাল লাল করে দিন, সুন্দর করে আলুটা ভাজা হয়েছে। দারুণ। এরকম করে আলু ভেজে নেবেন, তাহলে খুব ভালো লাগে, খেতেও টেস্ট লাগে, খুব ভালো লাগে। এবারে এই আলু ভাজার মধ্যে একটু হালকা লবণ ছড়িয়ে দিতে হবে। সেটা করলে আলুর যে টেস্টটা সেটা ভালো লাগবে। বুঝতে পারলেন তো? আলুর মধ্যে একটু লবণ দেবেন, যে লবণটা ভাজার পরে ছড়াবেন, তাহলে লবণটা সুন্দর মিক্স হয়ে যাবে। আগে দিলেও আলুর একটা এই লবণের ইয়ে থাকে না। বুঝতে পারলেন? এই যে সুন্দর করে একটু নাড়িয়ে এই লবণটা দিয়ে তারপরে আলুটা তুলে নিতে হবে সুন্দর করে। সেই 2 মিনিট নাড়ানাড়ি করে আমি আলুটা তুলে দেবো। দারুণ খাসির মাংস রেসিপি আপনাদের দেখাচ্ছি। সবাই খাসির মাংস রান্না করতে পারে, সবাই সবার মতন করে করে, বাট আমি আমার মতন করে করছি। রেসিপিটা আমি ওই ইউটিউবে, পিয়ার প্রিন্সের ইউটিউবে এবং আমার পছন্দ মাইকেলের পেজে আপনারা পাবেন। টোটাল ডেসক্রিপশনটা আমি দিয়ে দেবো। আমি রান্নাটা হয়ে যাওয়ার পরে ভিডিওটা যখন আপলোড করবো, আপনারা অতি অবশ্যই দেখবেন, যেভাবে পারবেন ট্রাই করে রান্না করবেন, খাবেন। তেল যত কম দিয়ে রান্না করা যায় সেটার প্রচেষ্টা আর কি। এই তেল কমের রান্নার একটা বৈশিষ্ট্যই আলাদা, বুঝতেই পারছেন? যাই হোক, তেজপাতা দিয়ে দিলাম, রঙি, দারচিনি, এলাচ সব দিয়ে দেওয়া আছে। তেলের মধ্যে চিনি দিয়ে দেওয়া আছে। দিয়ে ভালো ভাজা হালকা লাল লাল করে ভেজে নেবেন। মশলার মজাটাই আলাদা। মশলা যত ফ্রাই হবে খাসির মাংসর টেস্ট ততই ভালো হবে। মশলাটাকে যত ফ্রাই তত মশলার উপরেই কামান সব কিছু। ঠিক আছে। আমার আবার একটা সিক্রেট মশলা আছে, যেটা বানিয়ে রেখেছি। ডেসক্রিপশনে চাইলে আমি শেয়ার করে দিতে পারি। খাসির মাংসর সিক্রেট রেসিপি। একটা ভালো হতে থাক, তারপর আবার দেখাচ্ছি। দিতে রেখেছিলাম এটা। এখন আমি এই পেঁয়াজটা এখন ভাজা ভাজা হয়ে গেছে। মশলাটা এখন ঢেলে দেবো। মশলাটা ঢেলে দিয়ে মশলাটা এবার আস্তে আস্তে কষাবো। তেল ছাড়ার কিছুটা তেল ছাড়ার আগে আমি মাংসটা দিয়ে দেবো। তেলটা ছাড়বে, মশলাটা হয়ে গেলে তেলটা ছাড়বে। বুঝতে পারলেন? এবারে 1.5 কেজি খাসির মাংসতে 100 গ্রাম সর্ষের তেল তো লাগেই। আমি 100 গ্রামও দিইনি, আমি তার থেকে কমই দিয়েছি। আলুর তেল ছিল, সেটার সঙ্গে ওই সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আস্তে আস্তে সুন্দর করে ভাজা হবে, ভাজা হবে। মিক্সির মধ্যে একটু জল নিয়ে এটা আমি দিয়ে দেবো। ঠিক আছে। একটু বিরতি দিচ্ছি, মশলা ভাজা হচ্ছে। একটু চা খাচ্ছি সঙ্গে সঙ্গে। একটু চা বানিয়ে রাখা হচ্ছিল, একটু চাটা খাচ্ছি। চা খেয়ে চায়ের একটা মজা। সবাই মর্নিং উঠে সবাই চা খায়, এটুকু আমি জানি। যাই হোক, একটু চা পান করি। আসুন চলে আসুন চা খাবার সাথে। যদি চান আমার বাড়ি আসতে পারেন। ভাজা হয়ে গেছে অনেকটাই। এবার আমি 1 চামচ লবণ এই মশলার মধ্যে দিয়ে দেবো। আমি মাংসের মধ্যে একটু মশলাটা মাখানোর সময় একটু লবণ দিয়ে রেখেছি। আপনারা মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। এবারে হলদি পাউডার দিয়ে দেবেন, তারপরে লাল মির্চ পাউডার। লাল মির্চ পাউডার যে ঝাল যেরকম খান, সেই ঝালটার হিসাবে আপনারা লঙ্কার গুঁড়ো মিক্স করবেন। আমি একটু বেশি ঝাল খাই, তার জন্য একটুখানি এখন আমি জিরে পাউডারটা একটু পরে দেবো। আগে একটুখানি এই লবণ, হলুদ আর এই লঙ্কার গুঁড়োটা একটু মিক্স করে এটাকে ভাজা ভাজা করতে হবে। গ্যাস সিমে রাখবেন। সিমে রাখলে কী হয়, মশলা পুড়বে না। বুঝতে পারবেন তো? এইভাবে সিম করে ভাজবেন। মশলাটা একটু ভাজা হয়ে গেলে হালকা জল দেবেন, অল্প অল্প করে জল ঢাকবেন, তাহলে মশলাটা প্রপার ভাজা হবে। মশলা ভাজবেন মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগবে মশলা ভাজতে। একটা খাসি মাংসের প্রসেস মিনিমাম 2 ঘন্টা। 2 ঘন্টার আগে খাসি মাংস ভালো প্রসেস হয় না। তো মাথায় রাখবেন 2 ঘন্টা। যদি কড়াইতে খাসি মাংস খান তাহলে 2 ঘন্টা লাগবেই। আর যদি কুকারে বানিয়ে খান তাহলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিন্তু আমি কড়াইতে করছি। ঠিক আছে। ভাজা হয়ে গেছে, অনেকটাই ফ্রাই হয়ে গেছে। এবার আমি এতে জিরের গুঁড়ো মিক্স করবো। জিরের গুঁড়ো আমি জিরের গুঁড়োটাকে প্রেফার করি। অবশ্যই সানরাইজের ভালো লাগবে। সানরাইজের মশলা একটু পিওরিটিটা আছে। ঠিক আছে। জিরের গুঁড়োটা মিক্স করলে এবার মশলা সেই ফ্লেভারটা চলে আসবে। জিরে একটা এমনই জিনিস, জিরেটা শরীরের পক্ষে খুব ভালো। শরীরের
যাদের ফ্যাটের সমস্যা আছে তারা জিরে খেতে পারেন, জলে ভিজিয়ে জিরে খেতে পারেন, জিরে পাউডার জলেগুলো খেতে পারেন। তাতে কী হয়, ফ্যাট কেটে যাবে অনেক, বুঝতে পারেন? তো মশলাটা লেগে যাচ্ছে, আস্তে আস্তে একটু জল দিতে হবে, হালকা হালকা করে জল দিতে হবে। তাহলে কী হবে, প্রপার মশলাটা কুকিং হবে। অল্প অল্প করে জল দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে, বয়েল করবেন। যত ভালো মশলা কষাবেন তত মাংস টেস্ট হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটাই ফ্রাই হয়ে গেছে মশলা, এবং তেল ছাড়তে শুরু করেছে। মশলা থেকে তেল ছাড়ছে, তেলটা ছাড়ছে মশলা থেকে তেল ছেড়ে দিলে মনে করবেন এই মশলা প্রায় আপনার ফ্রাই হয়ে গেছে, ঠিক আছে? আবার একটু সামান্য জল দেবো, জলটা খুব দরকার, 1.5 কেজি খাসির মাংস আমি ফ্রিজ থেকে বার করে রেখেছি। এখন এটাকে আমি এই মশলার সঙ্গে অ্যাড করবো। মশলাটা দেখেছি ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আসল মজাটা হচ্ছে এই মাংসটাকে পুরোটাকে দিয়ে দেবো, এর সঙ্গে একটু জল অ্যাড করবো। জল অ্যাড করে হাই ফ্লেমে 15 মিনিট পর্যন্ত আমি এটাকে করবো, ফ্রাই করবো 15 মিনিট। তারপরে আস্তে আস্তে স্লো ফ্লেমে অবশ্যই জল অ্যাড করবো। এর মধ্যে যে মশলাটা লেগে আছে জলটা অ্যাড করে দেবেন। এবার আস্তে আস্তে মাংসটাকে কতবার করে দেবেন, কষাবেন হাই ফ্লেমে মিনিমাম 15 মিনিট, ঠিক আছে?